Okay, so thank you everyone and welcome to my class. This is my third class on William Blake's poems. And today we will discuss about Blake's Chimney Sweepers. There are actually two poems by William Blake named the same, the Chimney Sweeper. One is collected in the Songs of the Innocents and another is collected in the Songs of the Experience. Okay. Now, we have already introduced with the mythological Blake. I mean, the poet Blake, who is actually creating a personal mythology, who is creating characters like Lamb, the tiger. The tiger is actually the symbol of the God's rage, symbolizing the God of the Old Testament, while the Lamb symbolizing the God of the New Testament, the benevolent God, who is forgiving, and the Lamb is basically Jesus Christ. So we have introduced with this kind of characters who are basically mythological, basically religious and theological in nature. But this Blake, we are now going to be introduced with another, I would say another version of Blake, another side of the Blake, who is very much conscious about the social injustices, who is very much concerned about the social, political and cultural problems of his contemporary time. He was greatly influenced by the Industrial Revolution and the evil impacts of the Industrial Revolution. Amra jani England Industrial Revolution hocche 1760s onwards down to the 1820s, 1850s, pray 100 bochor dhore Industrial Revolution had a bad impact and prabhav gota England jure chilo 1760 theke 1820 30 ei shomoy porjonto. Ei Industrial Revolution er there are various bad impacts. For example, a huge migration of the of the poor people from the village to the city. Oneke ei gram theke shohore chole ashilo, migration of the poor people. And then child labor, shishu shrom, jake amra banglay boli, child labor was a glaring issue on that time, at the time of the William Blake. It is in fact a issue, very much issue even now in today's India. But it was a great and virulent problem on the time of William Blake. Ebong Blake ei je industry create hocche, prochur shishu shrom toiri hocche, এদেরকে নিয়ে ব্লেক খুব ভয়ঙ্কর পরিমাণে প্রভাবিত ছিল. ওয়াই চিমনি সুইপার? জানো হোয়াট ইজ চিমনি? একটা বিরাট বড় ইন্ডাস্ট্রির উপরে যে ভাগটাকে তাকে বলা হয় চিমনি. আমরা যদি জাস্ট দেখার চেষ্টা করি হোয়াট ইজ চিমনি, আমরা পরিষ্কারই বুঝতে পারবো দিস ইজ অ্যাকচুয়ালি, আমরা তো দেখতে পাচ্ছি এখানে এই চিমনি বলতে এখানে দিস ইজ অ্যাকচুয়ালি আ চিমনি. অ্যান্ড চিমনি অফ আ ইন্ডাস্ট্রি ইজ মাচ মোর বিগ. চিমনি অফ industry, huge actually in nature. This is the chimney. এবার ইংল্যান্ডে তখন এত বড় বড় চিমনি ক্রিয়েট হয়নি, ছোট ছোট চিমনি তৈরি হতো. এবার তার মধ্যে সুইপ করার জন্য, মানে চিমনির মধ্যে ঢোকার জন্য, চিমনিটাকে তো চিমনি ইজ বিং কনস্ট্যান্টলি পলিউটেড, তার ভিতরের যে মেটেরিয়াল গুলো সেগুলোকে ঠিকঠাক রাখার জন্য, পরিষ্কার করার জন্য ছোট চেহারা ডিমিনিউটিভ ফিজিক্যাল স্ট্রাকচারের মানুষজনকে এদের মধ্যে ঢোকাতে হয় পরিষ্কার. তো তার জন্য কিন্তু এই ইয়াং চাইল্ড লেবারদের প্রয়োজন ছিল, এরাই ছিল চিমনি সুইপার. এদের জীবনে যন্ত্রণা, প্যাংস, হরিজ, দেয়ার পেন, এইগুলো নিয়ে ডিল করেছেন উইলিয়াম ব্লেক তার এই দুটো পোয়েম, চিমনি সুইপার ইন দ্য সংস অফ ইনোসেন্স অ্যান্ড চিমনি সুইপার ইন দ্য সংস অফ দ্য এক্সপিরিয়েন্স. সো এই যে ডিমিউনিটিভ ফিজিক্যাল স্ট্রাকচারের বাচ্চা বাচ্চা ছেলেগুলোকে ইউজ করছে ইন্ডাস্ট্রির মালিকেরা, দ্য ওনার অফ দ্য ইন্ডাস্ট্রি, তার যে ইভিল এফেক্ট, সেই এফেক্ট নিয়ে ব্লেক লিখেছেন চিমনি সুইপার, দ্য বয়, দ্য চিমনি সুইপার বয় হু ইজ টেলিং হিজ ওন স্টোরি ইন দ্য সংস অফ ইনোসেন্স ইজ অ্যাকচুয়ালি ডিফারেন্ট ফ্রম দ্যাট অফ দ্য সংস অফ দ্য এক্সপিরিয়েন্স. আমরা জানি না যে একই মানুষ কিনা তারা, কিন্তু দে হ্যাভ অ্যাকচুয়ালি গ্রোন ম্যাচিওর, অনেক বেশি এক্সপিরিয়েন্সের বাচ্চার মধ্যে কিন্তু অনেক বেশি ম্যাচিউরিটি এসছে
সে বুঝতে পারছে যে এই অ্যাবাউট দ্য গ্রোয়িং ইনজাস্টিসেস অ্যান্ড দ্য ইভিল অফ দ্য ওয়ার্ল্ড ফলে সাইকোলজিক দের ইজ আ হিউজ সাইকোলজিক্যাল ডিফারেন্স বিটুইন দ্য বয় অফ দ্য চিমনি সুইপার বয় ইন দ্য সংস অফ দ্য এক্সপিরিয়েন্স অ্যান্ড দ্য চিমনি সুইপার বয় ইন দ্য সংস অফ দ্য ইনোসেন্স সো দিস ইজ অ্যাবাউট দ্য চিমনি সুইপার আমরা আরেকবার একটু দেখে নেব চিমনি সুইপারের ব্যাকগ্রাউন্ডটা ব্লেক কিন্তু একটা ব্রিলিয়ান্ট ছবি এঁকেছিলেন চিমনি সুইপারের এই সংস অফ ইনোসেন্স এর চিমনি সুইপার দেখতে পাচ্ছ ইটস আ ব্রিলিয়ান্ট পোর্ট্রেট দ্য বয় হ্যাজ সুইপ্ড দ্য চিমনিজ অ্যান্ড ইজ রিটার্নিং হোম বৃষ্টি পড়ছে এরকম এনগ্রেভড করে একটা ব্রিলিয়ান্ট পেন্টিং এর উপরে একদম নিজের হাতে লেখা কবিতা সো দিস ইজ চিমনি সুইপার এটা সংস অফ এক্সপিরিয়েন্স এর ছবি এটা সংস অফ ইনোসেন্স এর ছবি ইনোসেন্স এর ছবি is much more brighter, full of yellow colors, full of green, but experience is full of dark, full of, I would say, moody colors, black and deep blue. And there lies the difference between the tone and the color, etc. আমরা যারা ছবি এডিট করি আমরা একটা কথার সঙ্গে পরিচিত কালার গ্রেড কালার গ্রেডিং মিন্স ক্রিয়েটিং আ কাইন্ড অফ পিকচার which will match the mood of that picture jodi sei chobi ta tola hoy pahare khub bhoyongkor porimane megh thake tale color ta ekটু onrokom darkish color e hobe rod jodi thake different to one color e hobe mane color grade actually depends on your mood and of course on the mood of that particular picture okay so sei mood er onujayi ei chimney sweeper duto kobita লেখা আমরা বলতে পারি সো দ্য চিমনি সুইপার ইজ দ্য টাইটেল পোয়েম বাই উইলিয়াম ব্লেক পাবলিশড ইন টু পার্টস দ্য পার্ট ওয়ান পাবলিশড ইন সংস অফ ইনোসেন্স ইন 1789 দ্য পার্ট টু পাবলিশড ইন দ্য সংস অফ এক্সপিরিয়েন্স ইন 1794 দ্য পোয়েম চিমনি সুইপার ইজ সেট এগেনস্ট দ্য ডার্ক ব্যাকড্রপ অফ দ্য চাইল্ড লেবার that was prominent in England in the late 18th and 19th century nagi bolechi it is actually set around the backdrop of the green child labor situation shishu shrom at the age of 4 and 5 boys were sold to clean chimneys bikri kore dewa hoto chimney purishkarer jonno due to their small size so it's a story of great social oppression you can imagine yourself and these children were oppressed and had a diminutive existence sara jiboni tara barto na karon mane ei body ta ke dekhte choto choto hote hoto ei chimney er bhitore dhokar jonno ei je diminutive existence ei je bamon hoye thakto to sara jibon that was socially accepted at the time eta shei shomoye accept kora hoto socially je rokom bhabe ami ekta class e amader bolechilam je corset ami dekhiyechilam corset c o r s e t corset is a female dress at the Victorian time ebong emon bhoyongkor ekta female dress chilo jeta women der physical structure ki change kore deya hoto eta kintu it's a garment to hold that and train the torso into a desired shape it is v shape women der moddhe create korar jonno ei torso ki use kora hoto ebong eta eta pura loha diye toiri hoto ei niye prochur research hoyeche poroborti kale jane ayer theke shuru kore pride and prejudice egulote prottektai ei টর্সোর এই কর্সেটের উল্লেখ রয়েছে ইচ্ছে করে একটা আওয়ার ক্লাস ফিগার ক্রিয়েট করার জন্য উইমেনদের মধ্যে এই জিনিস ক্রিয়েট করা হতো ভিক্টোরিয়ান পিরিয়ডে ইট ওয়াজ ভেরি পেইনফুল দেখা গেছে পরবর্তীকালে বোন স্ট্রাকচার পর্যন্ত পাল্টে গেছে বহু মহিলার এই নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলন রয়েছে আমরা যখন সেমিস্টার সিক্সে ফেমিনিজম পড়বো আমরা সেই মুভমেন্টগুলোর কথাও জানবো ফলে রোম্যান্টিক অ্যান্ড ভিক্টোরিয়ান পিরিয়ড 19th and 18th and 19th centuries Augustan period ei shomoye society je concept of the morality they try to impose this concept of morality upon the people jor kore chapiye debar chesta ebong shetai amra ei chimney sweeper er khetre dekhte pacchi erokom amra corset er khetre dekhechi already so these children were oppressed and had a diminutive existence and children in this field work were often unfed and poorly clothed khabar dito na jama kapur peto na
And in most cases, these children died from either falling through the chimneys, chimney upor theke pore geto, or from the lung damage, because it produces cancerous malignant elements inside the chimneys, and other horrible diseases from the breathing in the soot, because they are actually breathing the basically the soot. Soot means dhua. In the earlier poem, a young chimney sweeper recounts a dream by one of his fellows in which an angel rescues the boys from the coffins and takes them to a sunny meadow. Je kobita ta amra songs of the innocence purbo shekhane ekta kharap description dewa ache, tar baba mara geche, tar ma baba dujoni chole geche. It recounts, but at the end it recounts a dream by one of his fellows, arekjon fellow, tar ekjon bondhu, sheta shopno dekheche jekhane ekjon angel mara gewar pore she boy take coffin theke rescue kore at a heaven e sunny meadow theke niye jacche. But he has died, but even after that God actually tries to redeem him. So there is actually a brighter side in the first poem, but in the later poem an apparently adult speaker, the boy has actually grown perhaps, encounters a child chimney sweeper abandoned in the snow while his parents are at church or possibly even suffer death. By church is referring to being God. Ekhane tar ekta chimney sweeper abandoned in the snow, snow er moddhe pore ache, brishti porche, borofer moddhe pore dhukche, she pray mara jabe ebong tar jara parent tara kintu church e royeche, phole ishwar o uddhar korte parche na. The God has even is failing to rescue these people. AJ Blake এর মনে হচ্ছে, আমরা জানি Blake is a dissenter. Blake actually goes against the traditional Catholic system of religion. সারা জীবন প্রোটেস্ট্যান্টিজমের কথা বলেছেন, পার্সোনাল মাইথোলজিক্যাল ফিগারদের কথা বলেছেন, ফলে ঈশ্বরকে, the conception of the Blake, a conception of the God in Blake is different. Though he is a very much a theist personality, he believes strongly in God, but his conception of God is different. It is a very personal conception of God. Ekta byaktigoto ishwarer dharonay khub bhoyongkor bhabe Blake bishwash korten. Phole ei hocche ei kobitar social context, the context of the child labor, the context of the industrial revolution. Industrial revolution ki amra ekbar dekhe nebo, the basic definition. Industrial revolution was the transition to the new manufacturing processes in Europe and the United States between 1760 to 1820 and 1840. It's a new manufacturing process altogether. It's a revolution that began in Britain. Prochur boro boro machine, rapid industrialization, scientific technology boro boro briddhi, steam powered, iron making, textile industry huge growth, invention of the various machine tools, the boro boro machine, the hand loom weaving hate kore age bona hoto, এই পা দিয়ে করছে আর পুরো জিনিসটা বুনে যাচ্ছে. এই ভয়ঙ্কর ভয়ঙ্কর যে মেশিন গুলো, বিগ মেশিনস, এগুলো ক্রিয়েট হয় চিমনি, অফকোর্স চিমনি কারণে চিমনি সুইপার করছি. এইগুলোর প্রত্যেকটাই ক্রিয়েশন হয় আমরা বলতে পারি এই অ্যাট দ্য পিরিয়ড অফ দ্য ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন. ফলে তার ইম্প্যাক্টের কথা কিন্তু এই শিশুদের উপরে, যে তার ভয়ঙ্কর খারাপ ইম্প্যাক্ট, এদের এক্সপ্লয়টেশন, জোর করে ঢুকিয়ে দিয়ে চিমনিকে পরিষ্কার করার জন্য, সেই পিকচারটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি. ইন দ্য পোয়েম নাম্বার 1 দেয়ার ইজ অ্যাকচুয়ালি দ্য পসিবিলিটি অফ রিডেমশন বাই দ্য গড ট্রাইং টু রিডিম আফটার দ্য ডেথ অফকোর্স, বাট ইন দ্য সেকেন্ড পোয়েম দেয়ার ইজ এনি কাইন্ড অফ পসিবিলিটি বাই দ্য রেস্কিউ অফ দ্য গড হ্যাজ বিন রিজেক্টেড. এই একটু আসতে, এনি কাইন্ড অফ পসিবিলিটি হ্যাজ বিন rejected. The God rescue korte hoyto parche na karon tar baba ma sob shomoy church e royeche, and ta sotteo the child is actually dying in the snow. Okay, so ei hocche dutto poem jeta ajke amra porbo. Ekta hocche songs of experience, innocence poem, this is the poem of the songs of experience. Experience poem on a choto. তাহলে মোটামুটি তোমাদের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড ক্লিয়ার. আমরা জাস্ট আরেকবার যদি রিপিট করি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা খুব ছোট্ট করে, তাহলে বলতে পারি when the poem was published
It was the time of the great industrial revolution in Britain. The industrial revolution brought many improvements like better transportation system, advent of the steam power, invention of the machine tool, different chemical. এগুলো তো খুব ভালো প্রভাব industrial revolution এ. Transportation, steam power, and increased in construction and the machinery. But the technological advancement resulted in a great increase of the child labor. Chotto chotto shishuguloke exploit korche. And in this poem, Blake criticized the dark background of the child labor. It was very common in England in the late 18th and 19th century. The parents sell their children for the food. Khabarer jonno bikri kore dito. At the age of 4 or 5, most of the children were sold because of their small size. They were perfect to clean the soot of the chimneys. And the children were oppressed and badly treated in this business. Often they had to sleep unfed and they dressed up in poor clothes. এই হচ্ছে চিমনি সুইপারের ব্যাকগ্রাউন্ড। আমরা এবার সরাসরি টেক্সটের মধ্যে চলে যাব, সংস অফ ইনোসেন্সের চিমনি সুইপারের টেক্সটের মধ্যে। এখন অবধি কোনো কনফিউশন যা বলেছি তাই নিয়ে, এনি কনফিউশনস? না স্যার, ঠিক আছে। না স্যার, নো কনফিউশনস। বেশ, দেন উই উইল ট্রাই টু রিড দ্য চিমনি সুইপার। স্যার অঞ্জন বলো। স্যার বলছি যে এটার পেছনে কি কোনো আনটোল্ড স্টোরি টাইপের কিছু আছে? কিন্তু এইরকম কোন ইন্টারাকশনের কথা মানে ব্লেক কবিতার মধ্যে মেনশন করেনি। হ্যাঁ অঞ্জন, কিন্তু স্যার মানে ইউটিউবে এরকম দেখছিলাম একটা ইয়ে ভিডিও ছিল, কিন্তু ওটাতে ক্লিয়ার ভাবে কিছু ছিল না, তাই জিজ্ঞেস করলাম যে এখানে কিছু কি আছে না। আমি মানে নট দ্যাট আই নো অফ, বা আমি যতটা পড়েছি আর কি, আমি সেটা জানি না যে চিমনি সুইপারের পিছনে কোনো আনটোল্ড স্টোরি, কোনো পার্সোনাল ইন্টারাকশন উইথ দ্য ব্লেক উইথ দ্য চাইল্ড লেবার এরকম আছে কিনা আমি জানি না, কিন্তু মানে থাকতেই পারে, পার্সোনাল এক্সপিরিয়েন্স ওর বেস থাকতেই পারে। ঠিক আছে বুঝতে পারছো বেশ আমরা একটু পোয়েমটার দিকে তাকাবার চেষ্টা করি দিস ইজ দ্য পোয়েম অফ দ্য চিমনি সুইপার বাই ব্লেক দ্য সংস অফ ইনোসেন্স কালেক্টেড হয়েছিল। When my mother died, I was very young. It's a very simple poem. And it actually talks about the predicament, the tremendous pain, the hardship that a boy is undergoing through being a chimney sweeper. So when my mother died, I was very young. I was very young when my mother died. Could be simple. And my father sold me while yet my tongue. Yet my tongue, money, when I actually spoke the language, when I even don't know how to speak, my father actually sold me. My father then sold me into the chimney sweep profession before even I know how to speak. Could scarcely cry, weep. মানে কান্নাটাও ঠিক মতো কাঁদতে পারতাম না। Okay. So your chimney is a sweep and in suit I sleep. ইওরা বলছে এখানে অডিয়েন্সের কথা বলছে, যে অডিয়েন্স কিন্তু অনেক ক্ষেত্রেই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনের উপরে ডিপেন্ডেন্ট, চারপাশের প্রসপেরিটি, ইকোনমিক প্রসপেরিটি, রোবাস্টনেস, ওয়েল অফ ফাইন্যান্সিয়াল স্টেট, এগুলোর জন্য তো অবশ্যই ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন দায়ী। মানে তোমার যে পকেটের পয়সা, তোমার যে টাকা, এর ফলে তোমারই চিমনি, সো ইওর চিমনি ইজ আই সুইপ, তোমার চিমনি আমি সুইপ করি, তোমরা প্রত্যেকে রেসপন্সিবল। অ্যান্ড ইন সুট আই স্লিপ, সুট মিন্স ডার্ট, ফুল অফ কেমিক্যালস, ফুল অফ ব্ল্যাক কার্বন। আমরা সুটের এক্স্যাক্ট মানে বলো ঝুল, ঝুল সে সুট মানে, হ্যাঁ, রাইট, আ ডিপ ব্ল্যাক পাউডারি অর
flaky substance consisting largely of the amorphous carbon, carbon body, produced by the incomplete burning of the organic matter. Organic matter মানে basically কয়লা থেকে যেটা হয় ঝুল তো তোমরা বাড়ি থেকে পাও সেটা অনেক ক্ষেত্রে এমনিও হয় কিন্তু এটা কয়লা থেকে তৈরি হয় কার্বন সাবস্ট্যান্স থেকে যেটা একেবারে তোমার শরীরের ভিতরে প্রবেশ করে তোমার লাংস এর সিস্টেম থেকে ডিফাঙ্ক করে দিতে পারে দ্যাট ইজ সুট এস ডাবল ও টি সো ইওর চিমনি ইজ আই সুইপ অ্যান্ড ইন সুট আই স্লিপ দেয়ার ইজ লিটল টম ড্যাকার হু ক্রাইড When his head that curled like a lamb's back was shaped. Which a new boy arrived one day. Again, একটা নতুন ছেলে এলো, and his name was Tom Dacker, D-A-C-R. Who cried when his head that curled like a lamb's back. So he cried when his curly lamb-like hair was shaved off. That তো মাথার চুলগুলোকে কেটে দেওয়া হতো. That খুব সুন্দর একটা curly hair ছিল মাথার উপরে. সেই হেয়ারটাকে তাকে কেটে দেওয়া হলো কারণ চিমনির উপরে উঠতে গেলে সম্পূর্ণ ন্যাড়া মাথা চাই কমপ্লিটলি শেপড হেড সে হি ক্রাইড when his head that curled like a lamb's back যখন ল্যাম্বের পিছনটাকে শেভ করে দেওয়া হয় ক্লিয়ারলি যখন নতুন উল পাওয়া যায় সেরকম এই বয়টারও মাথাটাকে শেভ করে দেওয়া হলো সো আই সেড হাশ টম নেভার মাইন্ড ইট For whom your heads bear, you know that the suit cannot spoil your white hair. I told you I'm the consolation deal, I'm not to worry. Because with a shaven head, because without any kind of hair in your head, with a bare head, his beautiful locks of the hair, that is kokrano chul, seta antoto dati hobe na, ebong spoiled hobe na, ei chemical carbon er moddhe, chemical ba carbon er moddhe. His beautiful locks wouldn't have to get dirty from all the chimney dust. I consoled him. But this is actually the predicament of their young people. Bachcha bachcha chele me, boys 4, karu 3, karu 5. Chimney te dhukiye dewar jonno karon matha kamiye dicche. E to ekjon experienced chele. Onek din dhore chimney sweep kore ashe jokhon ma mara giyechilo baba beche diyechilo take. Jokhon she kotha boltei parto na. So this is actually a poem of the social injustice. But now there is Tom Dacker, a young man, jara ei je profession e asche, child bole kete pare. Young noy. And so he was quiet and that very night, later that night, Tom fell asleep, ghumiye porlo. As Tom was sleeping, he had such a sight, a shopno dekhlo. Shopner golpo hocche eta, that thousands of sweepers আরো অনেক সুইপার আছে আমার সঙ্গে সঙ্গে এই টম ড্যাকারের সঙ্গে সঙ্গে ডিক জো নেড এন্ড জ্যাক অল ওয়্যার অল অফ দেম লকড আপ ইন দ্য কফিনস অফ ব্ল্যাক সারিবদ্ধ হয়ে কফিনের মধ্যে তাদের মৃত্যু ঘটেছে থাউজেন্ডস অফ সুইপার্স ডিক জো নেড এন্ড জ্যাক দে আর অল অফ দেম লকড আপ ইন কফিনস ইন ব্ল্যাক দে স হি স অ্যাকচুয়ালি রো আপন দ্য রো অফ দ্য ডেড চিমনি সুইপার্স ইন ব্ল্যাক কফিনস পরপর ব্ল্যাক কফিনে অনেকগুলো বাচ্চা বাচ্চা চিমনি সুইপার শুয়ে আছে ফলে দিস ভিজুয়াল ইমেজারি ইজ অ্যাবসলিউটলি স্টানিং ব্লেক ইজ কোয়েশ্চেনিং দ্য কনসিয়েন্স অফ দ্য রিডার্স রিডারদের বিবেককে প্রশ্ন করছেন ব্লেক বলছেন দেখো তোমারই ছেলেমেয়ের মতো চার পাঁচ বছরের ছেলেমেয়েরা শুয়ে রয়েছে কফিনের মধ্যে অ্যান্ড দে ডেড অ্যান্ড বাই কেম অ্যান এঞ্জেল হু হ্যাড আ ব্রাইট কি And he opened the coffins and set them all free. So there is actually an imagery of the emancipation, freedom, because it is a poem of songs of innocence. Tara jane tara mara jabe. Ei suit er moddhe ei inorganic carbon ke organic carbon ke mathar moddhe bhitore lungs er moddhe nite dite tara banchbe na dino. But there is actually a promise of being redeemed by the God. And by came an angel who had a bright key, that a bright key chilo. Mane chabi, ei chabi ki tara uddhar korbe, ei coffin ta ke khulbe. And he opened the coffins and set them all free. Tara coffin ta ke khullo, ebong bollo tumra free. Then down a green plain is absolutely a post-lapsarian world. Jekhane at the bidar goro pre-lapsarian world. Almost this is describing the
গার্ডেন অফ দি ইডেন, প্রিল্যাক্সেরিয়ান মানে হেভেন বিফোর ফলিং ইন টু দ্য আর্থ, অ্যাডাম এবং ইভের পতনের আগে। সো তারা অ্যাজ ইফ দ্য এঞ্জেল হ্যাড রেস্কিউড দেম অ্যান্ড দে আর নাও ইন টু গ্রেট প্লেন লিভিং লাফিং দে রান অ্যান্ড ওয়াশ ইন রিভার অ্যান্ড শাইন ইন দ্য সান। যে চাইল্ডহুড তারা এনজয় করতে পারেনি, যে চাইল্ডহুড তাদেরকে এনজয় করতে দেওয়া হয়নি পৃথিবীতে, সেটা স্বর্গতে গিয়ে তারা এনজয় করছে। একটা বিরাট বড় গ্রিন প্লেনের মধ্যে লিপিং লাফাচ্ছে, লাফিং হাসছে, দে রান ছুটছে, দে ফ্রলিকিং অ্যান্ড ওয়াশ ইন এ রিভার অ্যান্ড শাইন ইন দ্য সান অ্যান্ড বেরিং ইন দ্য ক্লিয়ার ওয়াটার, যার সুযোগ কোনোদিন পায়নি, ইন দ্য হেভেন্স ক্লিয়ার ওয়াটার অ্যান্ড শাইন ইন দ্য সান, এবং সূর্যের যে তাপ উষ্ণতা সেটা তারা এনজয় করছে। আমরা জানি that songs of innocence is actually depicting the brighter side. Ye chobi dekhte pachho holud rong, lal color symbolizing the sunny atmosphere of the heaven, green meadows, and these are actually the child labors, the chimney sweepers. There are anand korche uddhar korche the ishwar, the angel. Ei je amra bolte pari ei je moner modhe ichcha that in some time they can be redeemed by the god, each I think to go to poem jure operate hocche rubber obita the field goal. So at that there is of course inside the poem there is actually a promise of the redemption. Then naked and white all their bags left behind, they rise upon clouds and sport in the wind. Nakedness is the symbol of the innocence. We know that Adam and Eve were naked before they gained the knowledge of the forbidden tree of apple. Je apple tree take khawar jonno Satan or Lucifer take bolechilo please eat that the fruit of the forbidden tree. Shopner modhe chilo Eve and Adam was tempted for and hence they have their sense of knowledge. এবার তারপরেই তাদের মধ্যে লজ্জার ঘৃণা ভয় এই ফিলিং গুলো আসতে শুরু করে অ্যান্ড দ্য গড ব্যানিশ দেম ফ্রম দ্য হেভেন, ভগবান ঈশ্বর তাদেরকে হেভেন থেকে ব্যানিশ করে অ্যাডাম এন্ড ইভকে। ফলে নেকেডনেস ইজ দ্য সিম্বল অফ দ্য ইনোসেন্স, দে নেকেড অ্যান্ড হোয়াইট অল দেয়ার ব্যাগস লেফট বিহাইন্ড, অল দেয়ার ব্যাগস মানে বার্ডেন, ব্যাগ সিম্বলাইজ করে পিছনে ফেলে আসা জিনিসকে। তোমরা যখন প্রত্যেকে বড় বড় ব্যাগ নিয়ে কলেজের মধ্যে আসো, দ্যাট সিম্বলাইজেস দ্য বার্ডেন। সো দে নেকেড অ্যান্ড হোয়াইট অল দেয়ার ব্যাগস লেভ বিহাইন্ড, মানে উইদাউট দেয়ার ওয়ার্ক ইমপ্লিমেন্টেশন, কাজগুলো না করেই তারা চলে এসছে। কি কাজ? রাইজ আপন ক্লাউডস অ্যান্ড স্পোর্ট ইন দ্য উইন্ড। প্রিভিয়াসলি তারা চিমনি সুইপারের কাজ করতো। কোথায় যাচ্ছ? আচ্ছা ও চাবিটি জল দেবে তো সাবধানে যেও। কোথায় যাচ্ছ? ব্যাংকে নাকি? দোকানে যাও, ডাক্তারবাবু আছে নিশ্চয়। ঠিক আছে, যা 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 সাবধানে যাও। তুই কোনো দরকার আমাকে ফোন করবি, ঠিক আছে? সরি ফর দ্য ইন্টারাপশন, আসলে আমার মায়ের একটা হাতের মধ্যে একটা কিছু ফুটে গেছে ওই জন্য আর কি। সো দে নেকেড অ্যান্ড হোয়াইট অল দেয়ার ব্যাগস লেভ বিহাইন্ড, দে রাইজ আপন ক্লাউডস অ্যান্ড স্পোর্ট ইন দ্য উইন্ড। তারা আগে প্রিভিয়াসলি দে অ্যাকচুয়ালি গো থ্রু দ্য হিউজ চিমনিজ, তারা আগে চিমনির উপরে উঠতো, তাই তো? চিমনির উপর উঠে পরিষ্কার করতো। বাট নাও দে আর they sweeps, they rise up to the heaven and play with the clouds, cloud desh shonge khale and sport in the wind, batasher shonge khale. And the angel told Tom if he would be a good boy he would have God for his father and never want joy. And angel told Tom, ebong angel ta Tom ke bollo if he would be a good boy, jodi she good boy hoy, Tom hocche Tom Decker, tar shobner kotha bolche, he would have God for his father and never want joy. She baba hishebe ekebare shorashori ishwar kei pabe,
The angel tells Tom that if he behaves well, God will take care of him and make sure he is happy. আর কোনোদিন he will never want joy. আর আলাদা করে আনন্দ চাইবে না, সবসময় আনন্দ তার সঙ্গে প্রেজেন্ট থাকবে. And so Tom awoke, and we rose in the dark and got with our bags and our brushes to work. In পরের দিন টম ঘুম থেকে উঠলো. ঘুম থেকে ওঠা মানে একটা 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 ডার্ক অ্যাটমসফিয়ার, আবার পরের দিন কাজ করতে যেতে হবে. And we got out of the bed before dawn and went with our bags and chimney brushes to our work. আমরা কাজে গেলাম চিমনি ব্রাশ নিয়ে. Though the morning was cold, Tom was happy and warm. So if all do their duty, they need not fear harm. যদি মর্নিংটা খুবই কোল্ড ছিল, বাট টম কিন্তু ফাইন ছিল, কানেক্টা বেটার ফিল করছিল, বিকজ এই স্বপ্নের জন্য. যদি আমরা প্রত্যেকেই কাজ করি এবং পাগলের মতো কাজ করি, নাথিং ব্যাড উইল হ্যাপেন. সো দিস ইজ অ্যাকচুয়ালি আ পোয়েম অ্যাবাউট হোপ, যে আশা রয়েছে, যেটা পরবর্তীকালে সংস অফ এক্সপিরিয়েন্সে দের ইজ অ্যাকচুয়ালি নো সিম্বল অফ দ্য হোপ. এই দুটো পোয়েমের মধ্যে পাবলিকেশনের ইয়ার ওয়াইজ তফাৎ হচ্ছে একটা 1789 একটা 1794, পাঁচ বছর বাদে সেকেন্ড পয়েন্টে পাবলিশ হয়েছে. মানে পাঁচ বছরের মধ্যেই ব্লেক বুঝতে পেরেছেন যে অ্যাকচুয়ালি পৃথিবীতে ইন দিস ডার্ক ওয়ার্ল্ড, কোল্ড ডার্ক ওয়ার্ল্ড, দের ইজ নো ওয়ান টু রেস্কিউ. এবং এখানেও রেস্কিউ হচ্ছে বাই দ্য গড. কিসের থ্রু দিয়ে রেস্কিউ হচ্ছে? ওনলি থ্রু দ্য ডেথ. এরা জানে ডেথ ইজ দ্য আলটিমেট গোল অফ দেয়ার লাইফ, বিকজ দে আর ইনহেলিং দ্য কেমিক্যালস অ্যান্ড কার্বন ইন দেয়ার লাংস এভরি টাইম, অ্যান্ড হেন্স ডেথ ইজ জেনারেলি চিনিস বাদের গড় বয়স 14-15-16 মধ্যে তারা মারা গেত. 4-5 বছর থেকে কাজ করত, রোগা চেহারা, নাহলে চিমনির মধ্যে ঢুকতে পারবে না. এই কবিতা শেষ হচ্ছে এই স্বপ্ন দিয়ে যে একদিন তারা মারা যাবে, অ্যান্ড গড উইল টেক দেম টু দ্য হেভেন. সো চিমনি সুইপার থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে? খুবই স্যার, হ্যাঁ বলো স্যার, লাস্ট লাইনটা আরো বলবেন, বুঝতে ক্লিয়ার হলো না. লাস্ট লাইনটা খুবই সহজ, সেটা হচ্ছে টম ওয়াজ হ্যাপি অ্যান্ড ওয়ার্ম. চারিদিকে কোল্ডনেস, তা সত্ত্বেও টম ওয়াজ হ্যাপি বিকজ অফ দ্য প্রিভিয়াস ড্রিম. সে আগের দিনের রাত্রেবেলা যে স্বপ্নটা দেখেছিল তার জন্য. সো ইফ অল ডু দেয়ার ডিউটি, যদি প্রত্যেকে প্রত্যেকের ডিউটি করে, যদি প্রত্যেকের প্রত্যেকের কাজ করে যায়, ডিউটি বলতে এখানে ডিউটি অফ দ্য চিমনি সুইপারের কথাই বলা হয়েছে, বিকজ অ্যাকর্ডিং টু দ্য বাইবল এভরি ওয়ান শুড হ্যাভ টু ডু দেয়ার ডিউটি, সো দে নিড নট ফিয়ার হার্ম. তার যদি তারা তাদের ডিউটি করে, তাহলে পরবর্তীকালে গড উইল ইভেনচুয়ালি রেস্কিউ দেম অ্যান্ড দেয়ার উইল বি নো হার্ম, কোনো ক্ষতি হবে না. পরিষ্কার অঞ্জন? বেশ, চিমনি সুইপার থেকে 10 মার্কসের মানে সংস অফ ইনোসেন্স থেকে প্রথমত একটা কোয়েশ্চেন করতেই পারে, সেটা হচ্ছে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট. কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট দ্য টু পোয়েমস, চিমনি সুইপার ওয়ান আর চিমনি সুইপার টু. ওয়ান অ্যান্ড টু, যেটা একটা সংস অফ ইনোসেন্স, একটা সংস অফ এক্সপিরিয়েন্স, শোয়িং দ্য টু কন্ট্রারি স্টেটস অফ দ্য হিউম্যান সোল. যে কোয়েশ্চেনটা খুব সময় পরে, শোয়িং দ্য টু কন্ট্রারি স্টেটস অফ দ্য হিউম্যান সোল. কন্ট্রারি মানে বিপরীতার্থ. এই যে টু কন্ট্রারি স্টেটস, একটা আমরা দেখবো ফুল অফ ইনোসেন্স, দের ইজ অ্যাকচুয়ালি দ্য সিম্বল অফ দ্য হোপ, অ্যান্ড দের ইজ অ্যান অ্যাবসলিউট ডিজেকশন, ডিজেকশন ইন দ্য সেকেন্ড পোয়েম, কোনো আশা নেই. এই পোয়েম, এই কোয়েশ্চেনটা যে কোনো সময় আসতে পারে. দু নম্বর যে কোয়েশ্চেনটা স্পেসিফিক্যালি এই পোয়েম থেকে আসতে পারে, সেটা হচ্ছে থিম অফ চাইল্ড লেবার অ্যান্ড টয়েল, থিম অফ টয়েল অ্যান্ড হার্ডশিপ, HARDSHIP. এই কোয়েশ্চেনটা এই পোয়েম থেকে যে কোনো সময় আসতে পারে. অ্যান্ড
The poem in the Songs of Innocence, Chimney Sweeper 1, ends with the poem, ends with a note of the hope. Note of hope. একই উত্তর হবে প্রত্যেকটারই একটা মাস্টার আনসার প্রপারলি তৈরি করবে এন্ড দ্যাট মাস্টার আনসার উইল বি ডেফিনেটলি ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন এই ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশনটা তোমাদের কিন্তু ক্রিয়েট করতে হবে তোমাদেরকে লিখতে হবে লিখলে যেটা ঘটবে সেটা হচ্ছে তোমরা আর কি তো আমি জায়গাটা বাড়িয়ে দিলাম আর কি তো লিখলে যেটা ঘটবে সেটা হচ্ছে যে তোমরা যদি মানে একটা ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন লেখো তাহলে ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন চেঞ্জ করে নিজেদের মতো করে তোমরা এখানে জিনিসপত্রগুলো বাড়াতে পারবে ক্লিয়ার জিনিসপত্রগুলো ঢোকাতে পারবে তোমাদের ইন্ট্রোডাকশন এবং কনক্লুশন নিজেদের মতো করে জিনিসগুলো মানে কোয়েশ্চেন ওয়াইজ নিজেদের মতো করে যেখানে যা কোয়েশ্চেন আসবে তোমরা সেটা ইন্ট্রোডাকশন এবং কনক্লুশনটা পাল্টে দিতে পারবে বলো ক্লিয়ার কিনা স্যার আপনি এটা মাউসে লিখছেন আমি একটা মেটেরিয়াল দিয়েছি তো অবশ্যই দিয়েছি না স্যার বলছি আপনি যে ওয়ান পেজে লিখলেন না হ্যাঁ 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 বলো আমি লিখলাম হ্যাঁ ওটা ওটা মাউসে লিখলেন না দিস ইজ দ্য গ্রাফিক ট্যাবলেট ওয়াকম ব্যাম্বু ব্যাম্বুটার উপরটা এটা হচ্ছে ওয়াকম ইনটুস আমি এতে একটু মানে আঁকাঝোঁকা করি আর কি মানে ডিজিটাল পেন্টিং করি জানো ফটোশপে আঁকাঝোঁকা করি দিস ইজ এ ভেরি গুড থিং দোজ হু ওয়ার্ক ইন ফটোশপ মাস্ট বাই দিস this graphic tablet এটা 3800 মতো দাম 3100 তো বাজার ছিল মাঝখানে এটা দাম একটু বেশি বাজেটে কিনেছি এটা 5000 টাকা দাম কিন্তু তুমি যে কোনো সময় 3000 টাকাতে কিনে মানে ইউ ক্যান প্র্যাকটিস ওকে ল্যাপ মানে মানে মুশকিলটা হচ্ছে তুমি যেটা বলছো মাউসের যেটা মূল মুশকিল সেটা হচ্ছে দের ইজ নো প্রেশার পয়েন্ট ইন দ্য মাউস ওকে মানে ধরো যাক আমি লিখছি বা আঁকছি মাউসে যদি আঁকি ওই একইভাবে হবে মানে পরিষ্কার করে মানে পরিষ্কারটা ক্লিয়ার হবে না যাতে যেটা মুচ্ছি বা আঁকছি এখানে আমি যতটা প্রেশার দেবো ততটা হবে বুঝতে পেরেছো ফলে ওই জন্য একেবারে তুলির মতোই কাজ করে লাইট করতে ডার্কের শেড করতে দারুণ দারুণ করে আমি কোনোদিন তোমাদেরকে অবশ্যই মানে দেখাবো ব্যাপারটা ঠিক আছে বেশ তো সো আমরা মোটামুটি এই পোয়েমটা পড়লাম আমরা আরেকবার এই পোয়েমের কয়েকটা থিমগুলো একটু দেখে নেব ওয়ান ইজ অফকোর্স ওয়ান ইজ অফকোর্স দ্য হার্ডশিপ অফ দ্য চাইল্ডহুড চিমনি সুইপার ইজ আ ভেরি ব্লিক পোয়েম রিমেম্বার ইটস আ ব্লিক ব্লিক মিনস ভেরি স্যাড অ্যাটমসফিয়ার টোল্ড ফ্রম দ্য পার্সপেক্টিভ অফ আ চিমনি সুইপার আ ইয়াং বয় লিভিং ইন দ্য 1700s লন্ডন হু হ্যাজ টু আর্ন আ লিভিং doing the dangerous work of cleaning soot from the people's chimneys. We can't even imagine today the hardship of the childhood at a shishu chele je shomoy tar tar enjoy korar kotha porashona itadi itadi kintu shei shomoy ta tar nei okay of course there is the theme of the religion and redemption Blake kintu dhormote bhoyongkor hoy bishwash korten ekhono shei concept of ishore Blake bishwash korten 1789 e jokhon songs of innocence likchen যেখানে ঈশ্বর উদ্ধার করবে দো চিমনি সুইপার ইজ আ পোয়েম অ্যাবাউট স্যালভেশন ফ্রম আ লাইফ অফ দ্য হার্ডশিপ অ্যান্ড ইয়াং বয় ইজ ফোর্সড ইনটু ওয়ার্কিং দ্য লন্ডন চিমনিজ লুক টু রিলিজিয়ন অ্যাজ আ ওয়ে অফ ফাইন্ডিং হোপ অ্যান্ড দ্য মিজারি অ্যামিড দ্য মিজারি এই মিজারির মধ্যে হোপ সো হোপিং অ্যামিডস দ্য মিজারি দ্য পেইন অ্যান্ড দিস হোপ দিস সিম টু থিঙ্ক কামস ফ্রম দ্য খ্রিস্টান রিলিজিয়ন নো ম্যাটার দ্য সাফারিং ইন দ্য আর্থি লাইফ ইচ গুড বয় who is well behaved and dutiful will be rewarded with joy ফলে ব্লেক একদিকে এই ভয়ঙ্কর প্রফেশনের নিন্দা করছেন অন্যদিকে কিন্তু বলছেন যদি ডিউটিফুল থাকো যেহেতু তিনি খ্রিস্টান রিলিজিয়নের পক্ষে তাহলে কিন্তু ইউ উইল বি রিওয়ার্ডেড অ্যান্ড গড উইল বি ইয়োর ফাদার তোমার যে আসল বাবা যে তোমাকে বিক্রি করে দিয়েছে ঠাকুর না থাকুক তোমার সঙ্গে এই থাকবে So, on a surface level, Tom's vision undoubtedly does offer a brief glimpse of hope and salvation. The angel visits him, bringing a message of the God. কিন্তু পরের দিন তাকে আবারও কাজ করতে যেতে হচ্ছে. So, religion is here, actually appears to provide solace, সান্ত্বনা দিচ্ছে কেবলমাত্র in this life through the promise of the joy and freedom in the next, পরবর্তীকালের life এ এক ধরনের promise of the joy and freedom
ইন দ্য নেক্সট লাইফ সেটা দেবার চেষ্টা করছে, মানে এই লাইফে নয় নেক্সট লাইফে পাবে। মানে দ্য ডেথ ইজ সার্টেন, মৃত্যু তো অবধারিত এই জীবনে, দেয়ার ইজ নো অ্যাকচুয়ালি গ্লিমস অফ হোপ অর স্যালভেশন ইউ ক্যান গেইন ইন দ্য নেক্সট লাইফ। এই যে পুরো স্টাডি অফ দ্য স্যালভেশন, এই সিস্টেমটাকে কি বলা হয়, কোন ফিলোসফিক্যাল ফিল্ড এটা পড়ানো হয়, আমি বলেছিলাম আবার ভুলে গেছো, সটেরিওলজি ইজ দ্যাট অ্যাকচুয়ালি পার্ট অফ দ্য রিলিজিয়ন। আমার ইচ্ছে রয়েছে এরকম টার্ম নিয়ে একটা ছোট ছোট ইউটিউবের ভিডিও করব, মানে কাকে এপিস্টেমোলজি বলে কাকে অন্টোলজি বলে, তোমাদের জন্য তোমাদের টার্মগুলো মনে থাকে। আর একটা টার্মের লিস্টের একটা আমি লিস্ট আমার একজন বন্ধুর কাছ থেকে পেয়েছি, প্রসূন ব্যানার্জি, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন দ্য ইলামবাজার কলেজ, ওটা আমি তোমাদেরকে দেবো, আমাকে একটু রিমাইন্ড করাবে, ঠিক আছে। হোয়াট ইজ সটেরিওলজি? Soteriology is the study of the religious doctrine of the salvation. Sampurnarupe mukti, amader Hindu dharme ki royeche moksha, Buddha dharme nirvan, nirvan mokkho, liberation of the soul from the suffering, samskara. Amader in the case of the Buddhism, it is devoted primarily to the liberation from suffering by breaking free from the samskara. In the Christian religion, it is basically salvation, bacha, state of being saved and protected from harm of a dire situation. Already harm to hoye geche, mrittu to hoye geche, tar pore jodi mukti hoy, mane ei diye ei kobita shesh hocche. Ka beriyeche? Kono cream diyeche? Cream diyeche? Tale sopramycin e continue kore jodi অসুবিধা হয়, আই উইল প্রোভাইড থ্রম্বোফল। বেশ, সো সং অফ ইনোসেন্স এর চিমনি সুইপার ক্লিয়ার হলো। এরপরে আমরা সং অফ এক্সপিরিয়েন্স এর চিমনি সুইপারের দিকে যাব। কারোর কোনো প্রশ্ন থাকলে করতে পারো ইন দ্য মিন টাইম, বলো। কারোর কোনো প্রশ্ন রয়েছে? বেশ, আমরা চলে এসেছি চিমনি সুইপারের সং অফ দ্য এক্সপিরিয়েন্স এর টেক্সটে। দেয়ার ইজ লিটল হোপ, দ্য ডার্কনেস ইজ মো, অনেক বেশি ডার্কনেস। আ লিটল ব্ল্যাক থিং অ্যামং দ্য স্নো, ক্রাইং। হ্যাঁ, কেউ কিছু বলছে? তাপস স্যার, বলছি সেলিব্রেশন অফ আ রিডেমশন স্যার, একই salvation and redemption are same, there is no such great technical difference, kintu there is one difference, redeem or redemption mane basically mane ishwar as if deliberately intervening and rescuing you, ishwar nije tomake uddhar korche, and salvation is a process. If you do good things, if you follow your duty, you will survive salvation, tumi salvation achieve korbe. হিন্দু ধর্মতে মোক্ষ, বুদ্ধিজমে নির্বাণ, ক্রিশ্চিয়ানিটিতে সালভেশন। ক্লিয়ার? আ লিটল ব্ল্যাক থিং অ্যামং দ্য স্নো, দেখতে পাচ্ছ, ইজ ক্রিয়েটিং অ্যাকচুয়ালি কন্ট্রাস্ট কালার। আ লিটল ব্ল্যাক থিং আপন দ্য স্নো, স্নো এর মধ্যে একটা লিটল ব্ল্যাক থিং, মানে একদিকে সাদা রং, তার মধ্যে একটা কালো রং। এই লিটল ব্ল্যাক থিংটাকে চিমনি সুইপার, ওয়াই? বিকজ দ্য গায়ের মধ্যে কার্বন লেগে রয়েছে, চিমনির ধুলো লেগে রয়েছে, ডাট অ্যান্ড দ্য সুট অফ দ্য চিমনিস। ক্রাইং, উইপ, উইপ ইন এ নোটস অফ উ, উ মিনস পেইন, ভয়ঙ্কর যন্ত্রণার মধ্যে সে উইপ উইপ কাঁদছে, যন্ত্রণার নোটের মধ্যে। সো this chimney sweeper actually begins on a mysterious note.
the first sighting of the young chimney sweeper is a kind of green vision. It's a very green vision. Green means bleak. Bleak mane dukkhomoy. The boy met initially unrecognizable by the sheer amount of the soot that covers him. এখানে কিন্তু চিমনি সুইপার বলছেন লিটল ব্ল্যাক থিং দ্য বয় ইজ অলমোস্ট বিং কম্পেয়ার্ড উইথ অ্যান অবজেক্ট আমরা থিং কখন বলি জিনিস কখন বলি মানুষ নয় কোনো অ্যানিমেটেড বস্তু নয় জিনিস ইনস্টেড ইজ মিয়ারলি জাস্ট আ লিটল ব্ল্যাক থিং অ্যামাং দ্য স্নো স্নো এর মধ্যে একটা লিটল ব্ল্যাক থিং সো হোয়ার আর দাই ফাদার অ্যান্ড মাদার সে তোমার বাবা মা কোথায় They are both gone up to the church to pray. Mama kothay? Na tara church e geche pray korte. Tara amra ei kan theke to pori. Yes. Kothe geche? Na church e geche pray korte. Mane church is no more actually a kind of I would say an institution of salvation. No more an institution of salvation ekon kintu salvation church provide korte parche na church e gache baba ma ta shotteo kintu chele ei black thing shebe pore royeche ekhane tar porer paragraph they are both gone to the church to pray because I was happy upon the heath and smiled among the winter snow they clothed me in clothes of death and taught me to sing the notes of doom but because I was happy upon the heath heath mane ekta valley upotoka just because I used to play happily in the green fields or frolic in the snow ami erokom snow er moddhe khelte bhalobashtam green valley er moddhe khelte bhalobashtam je punished me and took away my happiness kar happiness ke kere niyeche amake bikri kore diyeche they clothed me in the clothes of death আমাকে মৃত্যুর পোশাকে আবরিত করেছে এই যে কালো রঙের আমার যে গায়ের মধ্যে যে পোশাকটা দ্যাট হ্যাজ অ্যাকচুয়ালি ট্রান্সফর্মড মি ইনটু আ থিং একটা বস্তুতে আমাকে রূপান্তরিত করেছে দে মেড সিং দিস সং অফ দ্য স্যাডনেস আমাকে ইচ্ছে করে এই সং অফ দ্য স্যাডনেস গাইতে বাধ্য করেছে ইনস্টেড অফ দ্য ফ্যাক্ট দেয়ার মাদার এন্ড ফাদার হ্যাভ গন টু দ্য চার্চ বাট ইয়েট কোনোভাবে দের ইজ নো রিডেমশন এই সংস অফ এক্সপিরিয়েন্সের কবিতার মধ্যে সিম্বল অনেক কম অনেক বেশি ডাইরেক্ট পোয়েট সরাসরি কথা বলছেন অডিয়েন্সের সঙ্গে এখানে স্যালভেশন এবং রিডেমশনের কোনো বিষয় কোনো থিম কোনো ব্যাপার নেই অ্যান্ড বিকজ আই এম হ্যাপি অ্যান্ড ডান্স অ্যান্ড সিং দে থিঙ্ক দে হ্যাভ ডান মি নো ইঞ্জুরি এবং বিকজ আই এম ভেরি মাচ হ্যাপি and dance and sing me gaichi ebong nachi they think they have done me no injury tara bheche tara amake kono injury koreni karon ami amar anondo chaliye gechi kintu ekhon ami bujhte parchi I am actually on the verge of the death and are gone to praise god ekhane kintu je blake er je ishwar ekhane dera different god amra dekhte parchi a different god they have gone to praise god but I am also god ami ekta ishwar ami shishu amar moddhe ishwar royeche tara bhagobaner puja korte geche kintu ami ekhane ei obosthane kharap bhabe royechi and his priest and the king will make up a heaven of our misery and because of my joyful dancing and singing they think they have done nothing wrong they are too busy in the church praising the god the priest and the king they are very much busy in praising the church church ke praise korte ishwar ke praise korte priest ishwar ke praise korte tar shonge shonge purohit ke praise korte who is the agency of the god like blake as a protestant hates priests priest dekhe ekebare pochondo korto na ebong raja these are all interconnected with one another administration and religion tara raja ke ishwar ke purohit ke dushto korte byasto they too much busy at the church praising the god the priest and the king the authorities that build their fake heaven je authority tader eta mithya shorge shorgo create koreche who make up a heaven of our misery je amader ei dukher shorgo toiri koreche who created a fake heaven out of the pain and the suffering of the boys like me so this poem is short a 12 line poem lacks symbol it is direct
in this particular poem, the poet, the Blake, is directly criticizing the church, the papal authority, and of course the king. তোমরা কি করেছো? তোমার বাবা মারা গেছে চার্চে প্রার্থনা করতে এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর জন্য যারা এই যন্ত্রণার মধ্যে পড়ে আছে as a little black thing in the snow, কয়েকদিন মধ্যে মারা যাবে. But you have created a fake heaven full of promises, but there is no actualization of that promise. কোনো বাস্তবায়ন হচ্ছে না সেই প্রমিসের. These authorities build their fake heaven out of the pain and suffering of the boys like this. But this is a poem which is against the organized religion, institutionalized religion, pratishthanik dharma, jeta amra rituals er moddhe diye celebrate kori. Church e jawa, mandire jawa ba masjide jawar moddhe diye celebrate kori. Ei khane take proshno korchen Blake. The Chimney Sweeper is a poem about the corrupting influence of the organized religion in the society. Amar mone pore gacche একটা সিনেমার কথা, ও মাই গড বলে অক্ষয় কুমার এন্ড পরেশ রাওয়াল প্রশ্ন তুলছেন যে এই যে এত এত ধূপ, এত ধুনো, এত টাকা কার কাছে যাচ্ছে, আসলে কি ঈশ্বর কাছে যাচ্ছে? পিকে পিকেতেও এই একই প্রশ্ন ছিল, আসলে কি এটা ঈশ্বর কাছে যাচ্ছে? ইয়েস, নাকি অ্যাক্ট অফ গড? অ্যাক্ট অফ গড, ইয়েস. মানে তার বাড়িটা পড়ে গেছে, ইনস্যুরেন্সের টাকা দিচ্ছে না, বলছে মানে মানে এটা আর্থকোয়েক হয়েছে, আর্থকোয়েক তো অ্যাক্ট অফ গড, বুঝি ইনস্যুরেন্স লেখা থাকে অ্যাক্ট অফ গড যদি হয়, মানে আর্থকোয়েক বা অন্য কিছুতে, মানে একটা সাইক্লোনে যদি কারোর বাড়ি পড়ে যায় তাহলে ইনস্যুরেন্সের টাকা তুমি পাবে না. ফলে এই যে মানে দায়িত্ব চাপিয়ে দিচ্ছি, ঈশ্বর কি আসলে আদৌ এটা করছে? এটা প্রাকৃতিক বিপর্যয়, এত টাকা দিতে হবে গভর্নমেন্টকে, দিচ্ছে না সেই ইন্স্যুরেন্স কোম্পানি. ফলে ইন দ্য সেম ওয়ে দ্য চিমনি সুইপার ইজ এ পোয়েম অ্যাবাউট দ্য করাপ্টিং ইনফ্লুয়েন্স অফ দ্য অর্গানাইজড রিলিজিয়ন অন সোসাইটি. ইট স্পেসিফিক্যালি সাজেস্ট দ্যাট দ্য চার্চ ইনক্রোচেস অন দ্য অন দ্য অন দ্য ফ্রিডমস অ্যান্ড জয়েস অফ দ্য চাইল্ডহুড অ্যান্ড ইনডিড রোবস চিলড্রেন অফ দ্য ইউথ. চার্চ তাদের তাদের ফ্রিডম, দ্য জয়কে কেড়ে নিচ্ছে. অ্যান্ড দ্য পোয়েম ফোকাসেস অন আ ভেরি কমন ফিগার during the Blake's time, the chimney sweeper. Chimney sweepers were usually young boys, amra ki jani, kintu tar shotteo amra bujhte parchi ei je bolche je where are your parents, they have gone up to the church to pray, suggesting that church, a metonym for organized religion, church ekta metonym. Metonym er sinto ki mane, mane ami jodi boli 50 hands are working in my house in order to create this house, 50 ta hat kaj korche mane 25 ta manush kaj korche. Church to basically is actually a part of the whole. Whole ki na entire organized Christian religion take church symbolize korche, jeta ei childhood ke dhongsho korche, chimney sweeper deke udhar korar kono byabostha korche na. His mother and father are too occupied with satisfying their religious authorities to give the young chimney sweeper childhood full of joy and freedom. Tara religious authority ke sacrifice, তাদেরকে স্যাটিসফাই করার জন্য অনেক বেশি হ্যাপি, তার চিলড্রেনকে স্যাটিসফাই করার জন্য তার কোনো রেসপন্সিবিলিটি তারা নিতে নারাজ. পরে এই নোট দিয়ে শেষ হচ্ছে চিমনি সুইপার সংস অফ দ্য এক্সপিরিয়েন্স. এর কি কি প্রশ্ন আসতে পারে একবার দেখে নেব এইখান থেকে. কোয়েশ্চেন নাম্বার 5, Blake's criticism of organized religion, institutionalized organized religion এর criticism করছে ব্লেক. 6 নম্বর একই জিনিস, চিমনি সুইপার two many songs of experience, chimney sweeper 2 as a poem of darkness, darkness but bleakness. It's a criticism of the authority also, authority you can say a criticism, like it organized religion people can like rukhe dana chain. Phole
Blake's criticism of the organized religion, Chimney Sweeper 2, is actually a poem of the darkness. আর যেটা খুবই কমন সেটা হচ্ছে ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন, একই জিনিস লিখবে পুরো জিনিসটাকে, অ্যাপ্রিসিয়েশন একই জিনিস লিখবে, এটা মাস্টার আনসার মতো লিখবে, ইমেজারি পুরোটা অ্যানালিসিস করবে, আর এখানে তার সঙ্গে সঙ্গে এইটা খালি ইন্ট্রোডাকশন সে ঢুকিয়ে দেবে। আমি একটা জিনিস তোমাদেরকে বলে দিচ্ছি, আমি তোমাকে তোমাদেরকে চারটে স্টাডি মেটেরিয়াল, একটা ল্যাম্বের ওপরে, একটা টাইগারের ওপরে, একটা চিমনি সুইপার ওয়ান, একটা টু এর উপরে, প্রত্যেকে লিক চ্যাটের বেশ কম্প্রিহেন্সিভ জিনিস। দেখো কিভাবে ইউজ করবে, এই যে টাইগারের দিকে থিম গুলো, এই যে এক্সিস্টেন্স অফ দ্য ইভিল, এর উপরে যদি কোয়েশ্চেন আসে তাহলে ইন্ট্রোডাকশন হিসেবে ঢুকিয়ে দেবে। আর কি করবে, আর বেসিক্যালি এই যে অ্যানালিসিস অফ দ্য পোয়েম, এটাকে একটু ছোট্ট করে পোয়েমটার অ্যানালিসিসটাকে তোমরা মাস্টার আনসার হিসেবে রেডি করবে। আর তার সঙ্গে সঙ্গে আছে হচ্ছে তোমার এই এই যে মেইন থিম গুলোকে, থিম অফ দ্য এক্সিস্টেন্স অফ দ্য ইভিল, যদি এই অনুযায়ী প্রশ্ন আসে তাহলে সেগুলোকে ইন্ট্রোডাকশনে বা কনক্লুশনে ইউজ করবে। এখানে ইন্ট্রোডাকশন ইউজ করলে এই লাস্টটাতে কনক্লুশনটাতে ইউজ করবে। এইটা প্রত্যেকটা পোয়েমের ক্ষেত্রে, ল্যাম্বের ক্ষেত্রে তাই। তাহলে কোয়েশ্চেন হলো, ল্যাম্ব অ্যাজ এ পোয়েম অ্যাবাউট দ্য গড অ্যান্ড হিজ ক্রিয়েশন, ইটস আ রিলিজিয়াস পোয়েম, অর হাউ দ্য পোয়েট ডিসক্রাইবিং চাইল্ডহুড অ্যান্ড ইনোসেন্স ইন দ্য ল্যাম্ব। উই হ্যাভ টু অ্যানালাইজ দ্য এন্টায়ার পোয়েম, ওটা পোয়েমটাকে অ্যানালাইজ করতে হবে অনেকটা শর্ট করে, তারপরে ইন্ট্রোডাকশনে লিখতে হবে এই জিনিসটা, চাইল্ডহুড অ্যান্ড দ্য ইনোসেন্স। একই রকম ভাবে চিমনি সুইপার ওয়ান এবং চিমনি সুইপার টু এর ক্ষেত্রেও একই। চিমনি সুইপার ওয়ান ইজ অ্যাকচুয়ালি আ পোয়েম অফ হার্ডশিপ অ্যান্ড চাইল্ডহুড, চাইল্ডহুড বাট এট দ্য সেম টাইম ইটস অলসো ক্লিয়ার পোয়েম অফ হোপ, সেইটা লিখতে হবে, অ্যানালাইজ করতে হবে। এবং এই যে রিলিজিয়ন অ্যান্ড রিডেমশন, ওয়াই রিলিজিয়ন অ্যান্ড রিডেমশন, চিমনি সুইপার ওয়ান লিখতে হবে, ওয়াই চিমনি সুইপার টু ইজ অ্যাকচুয়ালি অ্যাবাউট দ্য ক্রিটিসিজম অফ দ্য অর্গানাইজড রিলিজিয়ন, এখানে ইন্ট্রোডাকশনটা লিখে অ্যানালাইজ করে আবার কনক্লুশনে একটা পোর্শনটা লিখলে, ফলে এইরকম ভাবে পোয়েমগুলোর আনসার লিখতে হবে এবং পোয়েমগুলোকে ডিল করতে হবে। আজকের ক্লাসে আমরা ব্লেকের চিমনি সুইপার ওয়ান এবং চিমনি সুইপার টু শেষ করলাম। আমরা অলরেডি উইলিয়াম ব্লেকের ল্যাম্ব এবং টাইগার পড়ে ফেলেছি, আমাদের ব্লেক শেষ হলো। এবার আমরা একটু দেখব যে আমাদের আর কি কি বাকি রয়েছে। আমাদের, আমার যতদূর মনে পড়ছে, আমাদের সেরি বাকি রয়েছে, আমাদের বেশি বাকি নেই, আমাদের চার পাঁচটা পোয়েম বাকি রয়েছে। বলো কিছু বলছো? না স্যার বলিনি। স্যার বলছিলাম যে স্যার ওজিম্যান্ডিয়াসটা বাকি আছে। ওজিম্যান্ডিয়াস বাকি রয়েছে এবং সেরি ফোর টু দ্য ওয়েস্ট উইন্ড বাকি আছে। স্যার ওয়েস্ট উইন্ড বাকি আছে স্যার। ওজিম্যান্ডিয়াস আর ওয়েস্ট ফোর টু দ্য ওয়েস্ট উইন্ড বাকি আছে, দাঁড়াও এক মিনিট। স্যার গবলিন মার্কেট আর স্যার এই গবলিন মার্কেট পড়িয়ে দিয়েছি, রেকর্ডটা শোনো গবলিন মার্কেটে। স্যার কখন পড়িয়েছেন কি বলছো? যদি প্রয়োজন পড়ে যে থাকে এইটা পড়াবার পরেও, তাহলে আমি গবলিন মার্কেটে বা এরপরের দিন আমরা পিবি শেলির ওড টু দ্য ওয়েস্ট উইন্ড এবং অজিম্যান্ডাস, এই মানে দুটো তো একদিন হবে না, দুদিন লাগবে, এইটা আমরা পড়ার চেষ্টা করব। আর কিডস এর নাইট অ্যাঙ্গেল এবং অটাম হয়ে গেছে। স্যার নাইট অ্যাঙ্গেলটা স্যার ম্যাম স্যার পড়াচ্ছে আর স্যার আচ্ছা স্যার ঠিক আছে অটাম ওড অটাম হয়ে গেছে স্যার মন অন দ্য স্পেস। আচ্ছা বেশ, তাহলে চিন্তা কিছু নেই, আমি স্যার এখানে বলছি স্যার ওড টু দ্য ইভিনিং। হ্যাঁ বলো স্যার, ওড স্যার ওড টু দ্য ইভিনিং বাকি আছে। ওড টু দ্য ইভিনিং আমি আমি জানি কি বাকি আছে, আমি বলছি পড়াবেন বলেছেন। বলো সুস্মিতা কি বলছো বলো। আচ্ছা দাঁড়াও এক সেকেন্ড, আমি রেকর্ডিংটা অফ করি।